বন্ধুরা, গুড মর্নিং। আমি প্রীতি আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আবার একটা গরমের দিনের নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তবে আমার ভিডিওটা তোমরা দেখতে লাগো, আর যদি তোমাদের খুব ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তার থেকেও যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে হলো ড্রয়িং দেখাচ্ছি, এটা হলো আমার ছেলের আঁকার ক্লাসে যাবে, সে তার জন্য ও ড্রয়িং করছে। ওইটা স্যারে আঁকা আর এটা ও নিজে নিজে আঁকার চেষ্টা করছে। আর এ দেখো আরও একটা আঁকা কিন্তু ও এঁকে ফেলেছে। যাই হোক, ছোট মানুষ যা করে সেই খুবই ভালো লাগে। তার জন্য বেশি কিছু না খুদ বের করে আশা করি তোমরা ভালোবাসবে। তো এবার চলে এসেছি রান্নাঘরে কিছু আয়োজন করাই ছিল, তাই তোমাদের সঙ্গে আবার একটু শেয়ার করছি। পেঁপেটা ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর একটু আদা আর একটা নিয়েছি টমেটো, আর পটলগুলো খোসা ছাড়িয়ে লম্বা করে পিস করে নিয়েছি। আর পটলগুলো কিন্তু পাকাই ছিল। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নেব, চারমগজ, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। তো মিক্সিতে একটু ভালোভাবে পেস্টটা করে নেব, কিন্তু পেস্ট করার আগে একটুখানি জাস্ট ঘুরিয়ে নিয়েছিলাম, তার জন্য মানে একটু ছাড়া ছাড়া মতন হয়েছে। তারপরে মিক্সিতে জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখো পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর ডালটা যে পেঁপে দিয়ে ডালটা রান্না করব, তার জন্য ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, কিন্তু না ভালোভাবে সিদ্ধ হয়নি। এটা না মটর ডাল ছিল, সেই জন্য প্রেসার কুকারে আর একবার বসিয়ে দিয়েছি আর একটা সিটি নেওয়ার জন্য। আর এবার পেঁপে দিয়ে ডালটা করব, তার জন্য জিরে ফোড়ন দিয়ে পেঁপেটাকে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা গ্রেট করে, ভালোভাবে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে আদা আর পেঁপেগুলো ভালোভাবে ভেজে নেব। আর এদিকে দেখো আমার প্রেসার কুকারে ডালটাও সিটি নেওয়া হয়ে গেছে, আর ওই যে ওরকম একটা কাঁটা দিয়ে ডালটাকে ভালোভাবে ঘেটে নিচ্ছি, তাহলে ডালটা একটু মসৃণ হয়ে যাবে আর দানা দানা থাকবে না। এই যে খুব সুন্দর হয়ে গেছে। এবার এই ডালটাকে অল্প পরিমাণে জল দিয়ে দেবো এই পেঁপে ভাজাটার মধ্যে। পেঁপেটা না একটু পুড়ে গেছে ওইদিকে ডালটার দিকে দেখতে গিয়ে। যাই হোক, একেবারে পুড়ে যায়নি, হালকা লাল হয়ে গেছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, অসুবিধা খুব একটা হবে না আশা করি। এবার হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। লবণটা না একটু অল্পই দিলাম, কারণ পেঁপে ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম আর ডালেও লবণ দিয়েছিলাম। কাঁচা লঙ্কা দিয়ে করে নিলাম। আর তার মাঝখানেই একটু ঘরটা মুছে নেওয়া হচ্ছে। কাজের ফাঁকে কাজের সময়টা একটু বাঁচে, সেই জন্য। আর এখানে যে পটলটা রান্না করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে পটলটা নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। পটলটা একবারে ভাজা যায়নি, আমি যেহেতু অনেকটা করছি তার জন্য দুবার করে না ভেজে নিলাম। হালকা করে ভেজে তুলে নিয়েছি। ভাজার সময় সাদা তেল দিয়ে ভাজলেও এখন আমি রান্না করব তরকারিটা সর্ষের তেল দিয়ে। আমি সর্ষের তেলটা গরম করে দিয়ে দিয়েছিলাম কালো জিরা আর তেজপাতা ফোড়ন। তারপরে মিক্সিতে যে মশলাটা বাটলাম না, সেই মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে কষে নিলাম। আর মিক্সিতে যে মশলাগুলো থাকে সেগুলো তো আর ফেলে দিতে পারি না, সেই ধোয়া জলটাও দিলাম। আর এর মধ্যে আমার ডালটাও হয়ে গেছে। ডালটা একটু ঘনই রেখেছি, আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে ডালটাকে নামিয়ে নেব। আর মটর ডাল তো বেশি ঘন করতে গেলে একদম পুরো শুকিয়ে যায় গো। আর এই যেটুকু রাখলাম সেটাই ঘন হয়ে গেছিলো পরে। তারপরে এদিকে মশলাটা একদম কষা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, আর দিয়ে দিলাম ওই যে আমার যে মশলার যে কড়াটা থাকে না, গুঁড়ো মশলা, জিরে আর ধনে গুঁড়ো, সেইটাকে দিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম। তারপরে পটলগুলো দিয়ে ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিয়ে তারপরে যতটা গ্রেভির জন্য প্রয়োজন ততটা জল দিয়ে দিলাম। এবার এটা ফুটে গেলেই হয়ে যাবে। যা গরম পড়েছে, একটু এনার্জি না হলে ভাই আমি আর পারছি না, সেই জন্য ঠান্ডা গরম জল মিশিয়ে একটু গ্লুকন-ডি গুলে নিচ্ছি। এটা আমার আর আমার ছেলের জন্য গুলে নিচ্ছি। মা এখন পুজো দিতে গেছে, তো সেই জন্য মা বললো এখন খাবে না, সেই জন্য আমি আর সোনা খেয়ে নেবো। এই যে ওকে ডাকছি বারবার কিন্তু আসছে না, এই যে চলে এসছে, সেই জন্য আমি আগে থেকে স্টার্ট করে দিয়েছিলাম খাওয়া, ওর জন্য তৈরি করে রেখে। যাই হোক, ও এই গ্লুকন-ডি অরেঞ্জ ফ্লেভারটা খেতে না ভীষণ ভালোবাসে। আমার ভালো লাগে, খারাপ লাগে না।
যাই হোক, এবার ফ্রিজে জল ফুরিয়ে যাচ্ছে, বারবার জল মিশিয়ে মিশিয়ে খাচ্ছি বলে, সেই জন্য। নয়তো কী বলো তো, এমনি জল খেলে না, নর্মাল জল খেলে কোনো তৃপ্তিই পাওয়া যাচ্ছে না, যে এত গরম। যাই হোক, তার জন্য কিছুটা জল ফ্রিজে রেখে দিলাম। আর এই যে এই পরিস্থিতি চলে এসছে, আমি না তরকারিটা আর একটু শুকিয়ে নেব। এই যে প্রায় হয়ে গেছে, তার জন্য একটু চিনি আর গরম মশলা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে এই যে নামিয়ে দিলাম। একটু ধনেপাতা দিয়েছিলাম, কিন্তু ধনেপাতাটা বড্ডই কম ছিল, সেই জন্য না আর দেখালাম না। এবার রান্না তো করে ফেলেছি, কিন্তু রান্নাঘরটা তো পরিষ্কার করতেই হবে। পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে তো আবার হবে না, তার জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে প্রথমে না একটু জল হাত বুলিয়ে, মানে জল হাত মানে কি, জল নেতা দিয়ে মুছে নিয়েছিলাম, ওই যে তেল মশলাগুলো থাকে না, তার জন্য। তারপরে আমি যেটা দিয়ে মুছি সেইটা একটু স্প্রে করে নিলাম, নিয়ে তারপরে ওই রান্নাঘরটা, গ্যাসটা ভালোভাবে মুছে নেব। রান্নাঘর থেকে সব বাসন কোসন নিয়ে চলে এসেছি কলপারে। এবার স্নানটা করে নেবো আর বাসনগুলো মেজে নেব। তো তখন টাইম কলে জল ছিল না, তো তাই সব কিছুতে জল ভরে রাখা হয়েছে। সন্ধ্যা তো দিয়ে আসলাম, সন্ধ্যা দেওয়ার মাঝখানে হয়ে গেল লোডশেডিং, আর আমি হয়ে গেলাম পুরো পানি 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 হয়ে। এই যে এটা উঠেও গেছে। যাই হোক, পুরো ঘেমে নে জল হয়ে এইবার এলাম উপর থেকে, সন্ধ্যা দিয়ে সবকিছু, মানে উপরে যা কাজকর্ম থাকে সবগুলো সেরে এসছি। আর উপরে যেহেতু ইনভার্টারের লাইন নেই, সেই জন্য আর ওই সন্ধ্যা দেওয়ার ভিডিওটা আর কন্টিনিউ হলো না। যেটুকু হয়েছে সেটুকুই। তবে এখন আমি রাখছি, বাই বাই। গরমে আর পাচ্ছি না, গরম এখন চরম। তাহলে বাই। তো আজকে এত হাসি মুখে, এতটাই হাসি, কারণ গরমটা মনে হচ্ছে আজকের জন্য একটুখানি বাঁচাবে। আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ করে রয়েছে, তার জন্য হাসি এত। এখনো 4:30 বাজেনি, কিন্তু একদম অন্ধকার হয়ে রয়েছে। এই দেখো আকাশে কত মেঘ, দেখেছো? ভীষণ মেঘ করেছে, ভীষণ মেঘ করেছে। আশা করছি আজকে তো বৃষ্টি হবেই। সব দিক পুরো অন্ধকার লাগছে।